বসে চুপচাপ শোনো এক গল্প, গল্পটা বড় নয় নয় খুব অল্প। কোন এক রাজ্যে ছিল এক দৈত্য, কথাটা মিথ্যে নয় একদম সত্যি। তার ছিল সুন্দর বাগান এক মস্ত, ফুলে ফলে গাছে ছিল সাজানো সমস্ত। আর ছিল পশু পাখি নানা জীব জন্তু, সে বাগানে হাসি খুশি ছিল নাকো কিন্তু। মন দিয়ে শোনো বলি সত্যি সে গল্প, কারণ সে দৈত্যের ছিল সংকল্প। দিত না সে বাগানে ছোটদের ঢুকতে, লুকোচুরি খেলতে কি গাছে গাছে উঠতে। ছিল না তাদের মনে সুখ এক রত্তি, হিংসুটে ভারী হিংসুটে সেই দত্তি। তার গল্পই তো শোনাচ্ছি আজে, একদিন দৈত্যটা গেল দূর রাজ্যে, একদিন দৈত্যটা গেল দূর রাজ্যে, গেল দূর রাজ্যে, গেল দূর রাজ্যে। আমাদের একটাও খেলার মাঠ নেই, রোজ রোজ রাস্তায় খেলতে ভালো লাগে না। এই একটা জায়গায় যাবি? কোথায় রে? একটা খুব সুন্দর বাগান আছে, চল সেখানে যা। ঠিক আছে, তাই চল। বাহ, কি সুন্দর বাগান! এই বাগানটা কাকে? ফুলের গাছে ভর্তি, এর মালিক একটা দত্তি। সত্যি? হ্যাঁ রে সত্যি। ভয় করলে এত দত্তি, এটা আমাদের সম্পত্তি, এটা যদি বাঁধা এ ঝামেলা। আরে দৈত্যটা তো নেই এখানে, চল ঢুকে যাই এই বাগানে, চল ঢুকে যাই এই বাগানে, এই বাগানে, এই ফুল ফোটেনি কুড়ি ধরে
প্রজাপতি প্রজাপতি রঙে রঙে রঙিনটি এত রং কোথায় পেলে চুরি করে নিয়ে এলে প্রজাপতি প্রজাপতি রঙে রঙে রঙিনটি এত রং কোথায় পেলে চুরি করে নিয়ে এলে বুঝি রামধনু থেকে ফুলেরা তাকিয়ে দেখে কিছু রং আমায় দিলে বলো ভাই ছিল কি ক্ষতি মৌঝুরি মৌঝুরি ফুল ঝরে ঝুর ঝুরি মৌঝুরি করুকা খেলবে না লুকো চুরি কথা রাখো বন্ধুরি তুমি গোলতা বাহার মৌঝুরি মৌঝুরি ফুল ঝরে ঝুর ঝুরি মৌঝুরি করুকা চুরি কথা রাখো বন্ধুরি তুমি গোলতা বাহার ভালোবাসি যেন
ভাবছো পড়েছে বুঝি বাজ, না না ওটা তো আমার বসে যাওয়া গলার আওয়াজ। সব হত ছাড়া এক্ষুনি সব পালা পালা, দেখলে গায়ে ধরে জ্বালা। এই কথা তো সবার জানা, এই বাগানে ঢুকতে মানা। আমার বাগান শুধু আমারই, আমার বাগান শুধু আমারই। পেয়েছিস কি মামার বাড়ি, যেই না গেছি কোনো চুলো, জুটেছি সব পাজিগুলো, বন্দোবস্ত করছি দাঁড়া, করছি তোদের বাগান ছাড়া। এই কথা বলে সেই হিংসুটে তৈত্য, বাগানে পাঁচিল এক তুলে দিল মস্ত। চটপট দেয়ালে বড় বড় হরফে ঘোষণা ঝুলানো হলো দৈত্যের তরফে।
এই বাগানে কারো প্রবেশ নাস্তি, ঢুকলে পরে পাবে কঠিন শাস্তি। তারপর কি হলো শোনো বলি সে কথা, বসন্ত সারা দেশে এসে গেল একদা। যেহেতু ছেলেরা আর আসে না সে বাগানে, শীত বুড়ো থুরে রয়ে গেল সেখানে। তার ভয়ে কোনো গাছে কচি পাতা ওঠে না, ফুল গাছে একটিও ফুল আর ফোটে না। শীতের বন্ধু ছিল উত্তুরে হাওয়াজে, অমনি সে ছুটে এলো শন শন আওয়াজে। কনকনে ঠান্ডায় খন খনে গলাতে, সারা রাত গান গায় দৈত্যকে ভোলাতে।
ওহে ওহে তোমরা কারা এই বাগানে দাও পাহারা, চুপ থাকো না এক দণ্ড, করছো বাগান লণ্ড ভণ্ড। খসিয়ে পাতা ফুল ঝরিয়ে বরফ কুচির বৃষ্টি দিয়ে, চলে যাবার নেই কোতাড়া, তোমরা কারা তোমরা কারা। আমি শীত বুড়োটা থুথুরে, আমি হাওয়া কন কনে উত্তুরে উত্তুরে উত্তুরে, আমি থাকি মালয় চত্বরে, আমি থাকি তারোচে উত্তরে। এই করে হাড়গুলো কাঁপিয়ে, আমরা যেখানে পড়ি ঝাঁপিয়ে, আমরা সেখান থেকে যাইনে, আমরা নিনে কোনো মাইনে। আস্তানাটা ভালোই পেলে, থাকো তবে হেসে খেলে, একটা কথা সবাই জানে, ছোট্ট ছেলের এই বাগানে একেবারে ঢুকতে মানা, ঢুকলে হবে জরিমানা। শীতার হাওয়াটার দেখে অনা সৃষ্টি, দোদ্দার কোথা থেকে এলো শিলা বৃষ্টি, মটকিয়ে গাছপালা যেন এক দস্যি, বাংলো চিমনি আর জানলার সারসি। বুঝতে পারছি না তো এবার কেন বসন্তের হচ্ছে এত দেরি, এখনো ফুল ফুটছে না, সবুজ ঘাস উঠছে না, হাওয়ায় কিছু ঘটে গেল অদল বদলেরই, গ্রীষ্ম এলো সব বাগানে, বর্ষা এলো নদীর বানে, শরৎ এলো সোনার আলো মেঘের কোল ঘেরি, শুধু এই বাগানে বসন্তেরই হচ্ছে কেন দেরি। কি গায় গান রাজার কোন পোষা পাখি হবে বুঝি, আহ কি মিষ্টি, আর একটু কান পেতে রাখি। কে কে কারই বাগানে কারই বাগানে, কি হচ্ছে কি হচ্ছে ওখানে, কি দেখলো সেই দৈত্যটা, চোখ দুটো হলো গোটা গোটা, অবাক দু চোখে দেখেছে বাগানে অনেক ছেলে মেয়ে, পাঁচিলের এক ফাঁক দিয়ে খেলতে এসেছে ডাক দিয়ে, নানা রঙে রাঙা ছেলে মেয়ে, গাছে গাছে চড়ে গান গে, গাছেরাও খুশি তাই দেখে, শাখা ভরে ফুল দিল ঢেকে, অবাক কাণ্ড কারখানা, একই দৈত্যের ছিল জানা।
আকাশে ঘাসে করি লুটোপুটি, সোনা রোদে করি ছুটোছুটি। ঘাসে ঘাসে করি লুটোপুটি, সোনা রোদে করি ছুটোছুটি, সোনা রোদে করি ছুটোছুটি। ফুলে ওড়ে মৌমাছি, পাখিগুলো করে নাচানাচি। ফুলে ফুলে ওড়ে মৌমাছি, পাখিগুলো করে নাচানাচি। রঙে রঙে ঝরে ফুল ঝুরি, বনে বনে খেলি লুকোচুরি। রঙে রঙে ঝরে ফুল ঝুরি, বনে বনে খেলি লুকোচুরি। তালে তালে দি হাত তালি, কোনো গাছ আর নেই খালি। ঘাসে ঘাসে করি লুটোপুটি, সোনা রোদে করি ছুটোছুটি। ঘাসে ঘাসে করি লুটোপুটি, সোনা রোদে করি ছুটোছুটি, সোনা রোদে করি ছুটোছুটি, সোনা রোদে করি ছুটোছুটি। দৈত্যটা ভাবে আন মনে, বসন্ত তবে এলো বনে। ভাবে আর ভাবে নখ ফুটে, ছি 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 আমি বড় হিংসুটে। তখন বুঝলো কার দোষে, বসন্ত ছিল দূরে বসে। তাই শীত ছিল এই বনে, হিংসার শীত ছিল মনে। যেখানে ছোটরা দুরন্ত, সেখানেই আসে বসন্ত। এমন সময় হঠাৎ দৈত্যটা দেখতে পেল, কুয়াশা বরফ গাছ ভরা, একটি ছোট্ট শিশু মন মরা। গাছ বলে ধরো নুয়ে পড়ে, বলে উঠে এসো ডাল ধরে। ডাকছে শিশুকে এসো ওঠো, কিন্তু সে ছোট, খুব ছোট, খুব ছোট, খুব ছোট। আহারে বেচারি এক কোণে দাঁড়িয়ে রয়েছে আন মনে, বুঝি ওই গাছে উঠতে চায় ছোট্ট তো, তাই হাত না পায়। এখনই বকুল গাছটিতে শিশুটিকে হবে তুলে দিতে, তুলে দিতে। এই না বলে দৈত্য শিশুর কাছে এসে, কোলে নিল তাকে ভালোবেসে। তুলে দিল গাছে শিশুটিকে, অমনি গাছের চারদিকে ফুটলো বকুল। কত পাখি সে বাগানে করে ডাকা ডাকি, ডাকা ডাকি, ডাকা ডাকি, ডাকা ডাকি, ডাকা ডাকি, ডাকা ডাকি। শিশু দৈত্যের গলা ধরে, জানো কি বলল আধুসরে? তুমি খুব ভালো, সবাইকে দেব বলে আমায় ভালোবাসলে, আর আমায় নিলে কোলে। শুনে দৈত্যের চোখ জলে, ভরে গেল তাকে বলে। আদর করেনি কেউ মোটে,
সে যে ছিল বড় হিংসুটে পাঁচিল টাঁচিল ভেঙে চুরে তখনই দিল সে দূর করে করল না আর কোনো দেরি সে বাগান হলো ছোটদেরই পাখি ডাকে আবার ফুল ফোটে বাগানে ছোটরা মেতে ওঠে দৈত্য তাদের হলো সাথী তাদেরই সঙ্গে মাতামাতি সারাদিন ধরে করে খেলা কখন যে পড়ে এলো বেলা ছোট্ট ছেলেটা কই তাকে তো দেখছি না আমি তাকে সপ্রথম কোলে নিলাম কি না বলে দিও কাল যেন অবশ্যই সে আসে ঠিকানা তার কেউ জানি না জানি না তার খবর সে যে আমায় সব প্রথম করেছিল আদর এইভাবে করে খেলাধুলো কাটে দৈত্যের দিনগুলো বুড়ো হয়ে গেল অবশেষে বসে বসে খেলা দেখতো সে কত বসন্ত হলো গত কত শিশু গেল এলো কত হঠাৎ একদিন সকালে ঘুম ভেঙে দৈত্য বিস্ময়ে স্তম্ভিত বকুল গাছটির তলায় সেই শিশু ওকে ও এতদিন দেখিনি তো আমার কোলে উঠে আদর করেছিল হারালো তারপর কোনখানে দাঁড়িয়ে সেই গাছ তলায় সেই মতো এখনি যাবো আমি ওর পানে দুষ্ট ছেলেটা আমার কোলে এসো কোলে এসো সময় হলো বুঝি এতদিনে খুঁজেছি কত কাল লুকিয়েছিলে কেন আর তো তোমায় ছাড়ছি নে সহসা শিশুটির মুখের পানেছে দৈত্য হতবাক পলকে বসল নত জানু শিশুর কাছে ধীরে
বললো, কে তুমি বলো কে? আমি সেই শিশু চির শিশু থাকি, সব শিশুদের মাঝে আমি খুঁজি কার বুকে আছে দয়া, কার বুকে